হে গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আয়েশা ইলেকট্রনিক্স, বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকায়। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ইলেকট্রিক প্রোডাক্টের কালেকশন, বিশেষ করে মার্সেল ব্র্যান্ডের সব ধরনের ইলেকট্রিক প্রোডাক্টের কালেকশন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডবল ডোরের একটা ফ্রিজ। আর এই ভিডিওতে আমাকে হেল্প করবে ফরিদ ভাই। আসসালামু আলাইকুম। ফরিদ ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? হ্যাঁ, ফরিদ ভাই আমাকে একটু দেখাবেন এখানে যে ডবল ডোরের ফ্রিজটা রয়েছে এটা সম্পর্কে। জি, এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট এবং ইনভার্টার সিস্টেম। এটা আপনার এই সাইডটা পাবেন নরমাল এবং এই সাইডটা পাবেন ডিপ। এইটা হচ্ছে নরমাল সাইড। জি জি, এটা সম্পূর্ণ নরমাল। এটা হচ্ছে সম্পূর্ণ নরমাল সাইড। এখানে দেখতে পাচ্ছেন এবং এই দরজাটাও সহ নরমাল। আপনি এই দরজার যে পকেটগুলো আছে এগুলো নরমালের কাজ করবে। এখানে দেখতে পাচ্ছি 5টা পকেট আছে। হ্যাঁ, কারণ সম্পূর্ণ ব্যাকটেরিয়া মুক্ত, কখনো খাবার গন্ধ হবে না। এখানে লেখা আছে এনার্জি এফিশিয়েন্ট টেকনোলজি। এটা কি গ্যাস ব্যবহার করা হয়েছে এটার মধ্যে? এটাতে গ্যাস ব্যবহার করা হয়েছে আপনার R600 এই গ্যাস ব্যবহার করে এগুলোতে। মডেলটা একটু দেখাচ্ছি। মডেল হচ্ছে এটা আপনার MNI E6C। জি। আর 563 লিটার, নেট ভলিউম আছে 501 লিটার। টেকনোলজিটা আছে জার্মানির। হ্যাঁ জি, জার্মানি টেকনোলজি। এটার কম্প্রেসার কি? কম্প্রেসারের গ্যারান্টি 12 বছর পাবেন এবং স্টেবিলাইজার লাগবে না এবং ইনভার্টার সিস্টেম বিদ্যুৎ সাশ্রয়ী। এটাও কি 100% কপার কন্ডেন্সার? জি জি, 100% কপার। আলাদা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন হবে না। এটা হচ্ছে আমি যতদূর দেখতে পাচ্ছি এটা হচ্ছে গ্লাস মিরর সিস্টেম। দেখুন, জি জি, মিরর সিস্টেম। আপনার ফেসটা দেখা যাবে। অর্থাৎ আপনার বাসা যদি ইউজ করেন সেক্ষেত্রে চাইলে আলাদা কোনো গ্লাস প্রয়োজন হবে না আপনাদের। এই ফ্রিজটাকে গ্লাস হিসাবে চাইলে ব্যবহার করতে পারবেন। একটু ডিপটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এখানে আছে লাইট আর চেম্বার আছে 5টা মনে হয় না? চেম্বার আছে 5টা। হ্যাঁ, 5টা চেম্বার রয়েছে। এর নিচে ছোটো বক্স রয়েছে এবং এর পাশে বক্স রয়েছে। আইসক্রিম এর জন্যই আছে। হাই এফিসিয়েন্ট মেটাল কুলিং। এখানে দেখতে পাচ্ছেন ডাইনামিক এয়ার ফলো। আর ওভারঅল খুবই চমৎকার, ভিতরে হোয়াইট কালার। হ্যাঁ, এটার গ্যাসকিট কি দুইটা আলাদা আলাদা না? জি, দুই পাল্লাতে দুইটা গ্যাসকেট ব্যবহার করা হয়েছে। এটা আপনার গ্যাসকেট চাইলে আপনি খুলে ওয়াশ করতে পারবেন। যেমন আপনার বাসা বাড়িতে রান্না করার সময় দেখা গেছে হলুদ মরিচ থাকে হাতে, সেক্ষেত্রে খুলতে গেলে এখানে আঠা আঠা জমা জায়গা, যেটা আপনার হলুদ হলুদ কালার হয়ে যায়, যেটা খুব বিশ্রী দেখায় এবং আপনার দরজা লাগে না, এটা শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে আপনি খুলে এটা ওয়াশ করতে পারেন। সম্পূর্ণটা পুরোটাই খুলে আপনি ওয়াশ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন ভলিউম সিস্টেমটা একটু দেখাচ্ছি। ম্যাক্স, মিড এবং মিনিমাম দেওয়া আছে। এখানে 1 থেকে 6 পর্যন্ত পাওয়ার পজিশন রয়েছে। আপনারা এই ভাই কত পজিশনে রেখে ফ্রিজটা চালাইলে সবচেয়ে ভালো? সম্পূর্ণ সবসময় কন্টিনিউ চালানো লাগবে 4 জি, 4 চালাইলে ফ্রিজটা নিয়ন্ত্রণ থাকবে ঠান্ডা। অনেকে দেখি 2.5 বা 3ও ইউজ করে। আপনি দেখা গেছে সময়কালে আপনি একই ইউজ করতে হবে, কিন্তু আপনার একটা মালামাল পজিশন বুঝে দেখা গেছে আপনি ফ্রিজে কোনো মালামাল নাই ফাঁকা, সেই ক্ষেত্রে আপনি একে চালাবেন। কিন্তু মাল থাকা অবস্থায় কন্টিনিউ আপনি 4 চালাইতে হবে। আপনাদের এই ডবল ডোরের কি একটাই ফ্রিজ নাকি আরও? আমাদের ডবল ডোরের আরেকটা কানেকশন আছে, সেই কানেকশনটা আমাদের বর্তমানে ডিসপ্লেতে নাই। মালটা সেল হয়ে গেছে। ওইটা আপনার বাইরের ডিসপ্লে শো করে, এটাতে ডিসপ্লে শো করে না। সেই ক্ষেত্রে ওইটার দামটা আবার একটু বেশি। ডিসপ্লে শো করে বলতে বুঝলাম। এই বাইরের টেম্পারেচার শো করে। বাইরেটা শো করে মানে কত টেম্পারেচার আছে? আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই? এটা রেট হচ্ছে আপনার 82,490 টাকা। আলাদা কোনো ডিসকাউন্ট রয়েছে? জি, ডিসকাউন্ট তো অবশ্যই আছে। তো গাইজ, আপনারা চাইলে নিতে পারেন মার্সেলের এই ফ্রিজটা, ইনভার্টার টেকনোলজির। এটার ওয়ারেন্টি গ্যারান্টি যদি একটু বলেন। আপনার কম্প্রেসারের গ্যারান্টি 12 বছর, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 2 বছরের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা হলে, অনেক সময় ঠান্ডার প্রেসারে আপনার বডি ফুলে যায়, চেম্বার লিক হয়ে যায়, এটা মেজর কোনো বড় ধরনের সমস্যা হলে পুরো ফ্রিজ চেঞ্জ করে নতুন পাবেন। এই ধরনের সমস্যাগুলো হলে 6 মাসের ভিতরে হয়। তারপরেও আমাদের কোম্পানি মার্সেল কোম্পানি 2 বছর লিমিট দিয়ে রাখছে, যেন কাস্টমারের সার্ভিসটাই আমাদের আগে। এবং আমরা কাস্টমারের সার্ভিসটি আগে দেখি। আমাদের প্রোডাক্ট কাস্টমার একজনের মাধ্যমে 10 জন আসবে। আমি যদি তার কাছে ভালো জিনিস দিতে পারি, সেক্ষেত্রে সে আমার কাছে আবার আসবে দ্বিতীয়। ওকে, তো গাইজ, আপনারা যদি ডবল ডোরের ফ্রিজ ক্রয় করতে চান চলে আসতে পারেন আয়েশা ইলেকট্রনিক্স, বগাবাড়ি বাস স্টেশন, আশুলিয়া, সাভার, ঢাকাতে। মার্সেল ব্র্যান্ডের এই ফ্রিজটি আপনারা পেয়ে যাচ্ছেন বিশেষ ডিসকাউন্টের মাধ্যমে। আপনারা ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ডিসকাউন্ট অফারটি জেনে নেবেন। এই ছিল ভিডিও। ডিসকাউন্ট আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। আমরা পাইকারি সেল করি, আমরা কাস্টমারের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট রাখবো। বিশেষ করে ইউটিউবার যারা আসবে আপনার চ্যানেল থেকে, এদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এবং আমরা এটা পাইকারি সেল করি, পাইকারি দামে দিয়ে দিই, সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দিই। তো এই ছিল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।